পালিয়ে যাওয়া মেয়ের প্রতি মায়ের চিঠি। মারে, আজ রাতে ঘরটা শূন্য। তোর ছোট্ট বিছানাটা এখনো ঠিক তেমনই আছে, তোর শেষ রাতের গন্ধ লেগে। আমি হাত বুলিয়ে দিচ্ছি, যেন তুই এখনো শুয়ে আছিস, কিন্তু তুই নেই। তুই নেই মা। তুই যেদিন আমার পেটে এসেছিলি, আমি তোকে দেখিনি, শুধু অনুভব করেছি একটা ছোট্ট হৃদয় আমার হৃদয়ের পাশে ধুকপুক করছে। আমি তখন হাত রেখে বলেছিলাম, আয় মা, আমার ভেতরে আয়, আমি তোকে পুরোটা জায়গা দিচ্ছি। আর তুই এসেছিলি। 9 মাস ধরে তুই আমার রক্ত খেয়েছিস, আমার নিঃশ্বাস নিয়েছিস, আমার স্বপ্ন দেখেছিস। তুই যখন লাথি মেরেছিলি, আমি হেসেছি, বলেছি, আরেকটু জোরে মা, আমি সহ্য করতে পারি। তুই জন্মেছিলি আর আমি মরে গিয়েছিলাম। না, মরিনি, আমি নতুন হয়ে জন্মেছিলাম। তোর প্রথম কান্না শুনে আমার বুকটা ফেটে গিয়েছিল। আমি তোকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে বলেছিলাম, তুই এসেছিস মা, তুই এসেছিস। তোর বাবা বলেছে সে তোকে মা বলে ডাকে। আমি বলি, আমি তো তোকে জান বলে ডাকি। তুই আমার জান, তুই আমার পেটের টুকরো, তুই আমার হৃদয়ের বাইরে বেরিয়ে আসা একটা অংশ। তুই যখন প্রথম মা বলে ডেকেছিলি, আমি কি করেছিলাম জানিস? আমি তোর মুখে মুখ রেখে কেঁদেছিলাম, কারণ আমি বুঝেছিলাম তুই আমার মেয়ে নোস, তুই আমার মা, তুই আমার জীবনের শুরু আর শেষ। তোর বাবা বলেছে সে 20 বছরের ভালোবাসা হারিয়েছে। আমি বলি, আমি আমার গর্ভ হারিয়েছি। তুই যখন পালিয়েছিলি, আমি তোর ঘরে গিয়েছিলাম, তোর জামাটা কোলে নিয়ে শুয়েছিলাম আর কেঁদেছিলাম। কেঁদেছিলাম এত জোরে যে আমার পেটটা আবার কেঁপে উঠেছিল, যেন তুই আবার লাথি মারছিস। তুই জানিস মা, তোর বাবা যখন তোকে মা বলে ডাকে, আমি হাসি, কিন্তু রাতে যখন একা থাকি, আমি তোর নাম ধরে ডাকি, মা, মা, ফিরে আয়। আমার গলা ভেঙে যায়, আমার চোখ ফুলে যায়, আমার পেটটা খালি লাগে। তোর বাবা বলেছে বুক পেতে দেব। আমি বলি, আমি পেট পেতে দেব। আমি আবার তোকে ধরব, আবার 9 মাস ধরে রাখব। যদি তুই ফিরিস, আমি তোকে আবার গর্ভে নেব। এবার শুধু হৃদয়ে নয়, আমি তোকে আমার রক্তে, আমার হাড়ে, আমার পুরো অস্তিত্বে ধরে রাখব। তুই যেখানেই থাকিস মা, আমার গর্ভের একটা অংশ সেখানে আছে। আমার কান্নার একটা ফোঁটা তোর চোখে লেগে আছে। আমার হৃদয়ের একটা ধুকপুক তোর বুকে বাজে। ফিরে আয় না, আমি তোর জন্য অপেক্ষা করছি। আমার পেটটা এখনো খালি, আমার হৃদয়টা এখনো কাঁপছে, আমার চোখে এখনো জল। ইতি, তোর জন্মদাত্রী মা, যে তোকে পেটে ধরেছিল আর এখনো হৃদয়ে ধরে কাঁদছে।